সরু ডালে আপনাকে দিতে বলবো, আমি লাগিয়ে দিতাম তো। এইও দেন, এইও দেন, এইও দেন। এইদিকে দু মুখে দুটো দেওয়া হবে। এইটাতেই দিয়ে দেবো। আয় পাখি আয়, আমরা তোদের জন্য বাসা করছি। আয় পাখি আয়। এ হাইট নামা, দাঁড়া, হাত কম দিয়ে এই চিকটা করে তুই যাবে না। ওখানে অন্ধকার এসে যাবে, তুই কোথায় গিয়ে ঘরের মধ্যে কাছে চলে আসবি, ভালো করে সেটটা করো টাইট করে, সামনে বর্ষাকাল। বাজিতপুর উচ্চ বিদ্যালয়ের তরফ থেকে আমরা বিভিন্ন ধরনের প্রকল্প বিভিন্ন সময় নিয়ে থাকি। তা এখন আমাদের এই সময় একটা বিশেষ প্রকল্প নিয়েছি। আমরা জানি যে প্রকৃতিতে যে পাখি, সেই পাখি কিন্তু দিনকে দিন কমে যাচ্ছে, কিন্তু এটা একটা যে বায়োডাইভার্সিটি, যে প্রকৃতির যে বৈচিত্র্য এবং পশু পাখি জীবজন্তু সবাইকে নিয়েই আমাদের এই পরিবেশ, সেই পরিবেশে যদি পাখি কমে যায় তাহলে পরিবেশে একটা ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। তা সেই চিন্তাভাবনা থেকেই আমরা ঠিক করেছি বিদ্যালয়ের তরফ থেকে, আমাদের বিদ্যালয়ের শিক্ষক ছাত্রছাত্রী, যে আমাদের বিদ্যালয়ে যে সকল গাছগুলো রয়েছে সেখানে সারা বছর বিভিন্ন ধরনের পাখি বাসা করে, কিন্তু সেই বাসাগুলো বিশেষ করে ঝড়ের সময় বা বর্ষার দিনে সেগুলো নষ্ট হয়ে যায় বা ভেঙে যায়। তাই আমরা পার্মানেন্টলি যাতে পাখিরা নিশ্চিন্তে থাকতে পারে, তাই বিভিন্ন গাছের ডালে আমরা পার্মানেন্টলি পাখির বাসা হিসাবে এই বাসস্থানগুলো লাগাবার চেষ্টা করছি, এবং এতে ছাত্রছাত্রীরাও খুশি, আমরাও খুশি, এবং এতে যাতে পাখির তাদের যে বংশবৃদ্ধি, সেই বংশবৃদ্ধিটা যাতে বৃদ্ধি পায়, তাহলে আমাদের কাছে এটা একটা বড় পাওনা হবে।